কী পরিমাণ বাচ্চাকে আপনি সঠিকভাবে তৈরি করতে পারবেন এবং বাচ্চার মর্টালিটিটা ততটাই কম হবে, তার উপর নির্ভর করে আপনার লাভ হবে। দেশ বিদেশ থেকে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা শূকরের ফার্মের সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে আমরা এই শূকরের ফার্মটা ভিজিট করব এবং এই অভিজ্ঞ চাষির কাছ থেকে জেনে নেব যে আসলেও এই শূকর ফার্মের মধ্যে দুটো সেক্টর থাকে সাধারণত। একটা হচ্ছে ফ্যাটনিংয়ের জন্য তৈরি করা বা মাংসের জন্য অনেক শূকর তৈরি করা হয়, আবার কিছু কিছু শূকর থেকে বাচ্চা উৎপাদন করা হয়। তা দু ক্ষেত্রেই লাভবান হওয়া সম্ভব। তবে আজকে আমি এই দাদার কাছে জানতে এসেছি যে যদি কোনো ফার্মার ফ্যাটনিংয়ের জন্য বা মাংসের জন্য কোনো ফার্ম থেকে যদি কোনো শূকর রেডি করে তাহলে সেখান থেকে কী পরিমাণ টাকা প্রফিট হতে পারে এবং কী পরিমাণ টাকা খরচ হতে পারে, এবং সে যদি তার ফার্মটাকে ব্রিডিং পারপাস তৈরি করে অর্থাৎ বাচ্চা উৎপাদনের জন্য তৈরি করে সেখান থেকে কী পরিমাণ টাকা খরচ হতে পারে এবং কী পরিমাণ টাকা ইনকাম হতে পারে, এই দুটোর মধ্যে একটা কম্পেয়ার করব। তারপর আপনারা যদি যারা নতুন শুরু করবেন তারা তো একটা পার্সোনাল চিন্তাধারা আছেই, তারপর আপনার চিন্তা ধারণা করে আপনারা কিন্তু যে কোনো একটা সেক্টর নিয়ে কাজ শুরু করতে পারেন। ঠিক আছে, অনেকেই দেখবেন যে দুটোই করছে, ব্রিডিংও করছে আবার কিন্তু রেডিমালও করছে কিন্তু, তাই না? এরকম অনেক ফার্মারও দেখা গেছে। তো আমরা সেটা জেনে নেব। তো আমরা অনুপম দাকে ডেকে নেব, কারণ অনুপম দার ফার্মে অনেক দিন আগে এসেছিলাম, আজকে আবার এসেছি। যেহেতু দাদা একটা অভিজ্ঞ রয়েছে, অনেক দিন ধরে এই শূকর পালনের সঙ্গে জড়িত রয়েছেন, দাদার ফার্মটাও খুব ভালো। আমরা দাদার কাছ থেকে জেনে নেব তারপর দাদা কীভাবে তার ফার্মটা পরিচালনা করছে। সে দাদা কি রেডি মাল তৈরি করছে নাকি বাচ্চা উৎপাদনের জন্য তার ফার্মটা পরিচালনা করছে, সেগুলো আমরা জানার চেষ্টা করব এবং তার ফার্মটা আমরা দেখে নেব। তা চলুন আমরা দাদাকে দেখে নিই। তার আগে একটা কথা বলে নিই, আপনিও যদি আপনার ফার্মের ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ফার্মটাকেও লোকের মাঝে তুলে ধরবো। তো দাদা আপনার নামটা আর পরিচয়টা দেন। হ্যাঁ, আমার নাম অনুপম বিশ্বাস, আর এটা গ্রামের নাম হরিশপুর, পোস্ট কৃষ্ণনগর, ডিস্ট্রিক্ট নদিয়া। তো দাদা এর আগে আমরা এসেছিলাম, অনেক দর্শক কিন্তু এর আগের ভিডিওগুলো দেখেছে, তাই না? কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি আজকে দুটো টপিক ধরবো। একটা হচ্ছে একটা ফার্মার ব্রিডিং পারপাস মানে বাচ্চা উৎপাদন করে কিভাবে লাভবান হতে পারে, এবং যারা ফ্যাটনিং করবে বা মাংস উৎপাদন করবে তারা কিভাবে লাভবান হতে পারে, এটা জানবো। এবং পরের পার্টে আমরা জেনে নেব যে ফ্যাটনিংয়ের জন্য কী কী খাবার ম্যানেজমেন্ট করতে হবে এবং বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে কী কী খাবার ম্যানেজমেন্ট করবে, এটা দ্বিতীয় পার্টে আমরা বলবো। তা প্রথম পার্টে আমরা শুধুমাত্র যারা ব্রিডিং করবে তাদের কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে এবং যারা ফ্যাটনিং করবে তারা কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এইগুলো আমাদেরকে একটু বলবেন। ব্রিডিং পারপাস এবং ফ্যাটনিং পারপাস দুটো পদ্ধতিতে করা যায়, আবার দুটোও একসঙ্গেও করা যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্রিডিং পারপাসে লাভজনক আছে এবং ফ্যাটনিং করাতেও লাভজনক আছে, কিন্তু প্রসেস আলাদা। ব্রিডিং করতে গেলে পরে আপনার পারিশ্রম বেশি, জায়গা বেশি এবং লাভবানটা বেশি তুলনামূলক। কেন আর ফ্যাটনিং করতে গেলে পরে দেখা যাচ্ছে জায়গাটা একই জায়গাতে অনেক বেশি শূকর প্রতিপালন করা যাবে এবং পরিশ্রম কম, লেবার কম এবং টেনশন চিন্তামুক্ত থেকেও করা যেতে পারে, এটা করা যেতে পারে। তো আর দেখা যাচ্ছে যে ফ্যাটনিংয়ের ক্ষেত্রে আমরা একটু বাজারজাতকরণের ক্ষেত্রে আসবো। ফ্যাটনিংয়ের ক্ষেত্রে কোথায় কোথায় বিক্রি করা যেতে পারে? ফ্যাটিংয়ের ক্ষেত্রে আমরা বর্তমানে দেখি ফ্যাটিংয়ে বাজারতে বাইরে থেকে আমাদের এখানে এত বেশি মানে পাইকাররা আসে, আমরা তাদেরকে যথার্থ মাল দিয়ে কুল করতে পারি না এবং প্রতিনিয়ত ফোন করে তাদের জন্য। এছাড়া বড় বড় পার্টি এসে আমাদের এখানে আসে কিন্তু তারা মাল পায় না, ফিরে যায় ফ্যাটনিংয়ের জন্য। ফ্যাটনিংয়ে বড় মালের জন্য তারা মানে বড় একটা লরি বোঝাই করে মাল না নিয়ে যেতে পারলে তাদের প্রফিট হবে না, এই জন্য বড় বড় পাইকাররা এখানে এসে মাল সংগ্রহ করতে না পারার জন্য এরা ফিরে যায়। এবার যদি বেশি সংখ্যক মানুষ এটা করে তাহলে আমাদের এখান থেকে আসাম, নাগাল্যান্ড যেসব অঞ্চলে মাংসের চাহিদা বেশি সেসব অঞ্চলে গেলে পরে দারুণ মানে আমাদের নতুন কর্মসংস্থান হবে এবং প্রচুর মাল গেলে পরে বহু লোক এই কাজটা করে সঙ্গে যুক্ত হতে পারবে। আচ্ছা, তো কত ফ্যাটনিংয়ের ক্ষেত্রে একটা শূকরকে কতদিন রাখতে হয় ঘরে? একটা শূকরকে যদি 2 মাস তো বয়সে বাচ্চা মা থেকে বাচ্চাকে ছাড়ানো হয়, তারপরে 7 মাস, 8 মাস, কেউ 10 মাস এর মধ্যে বাজারজাত করা হয়।
তবে এর মধ্যে 1 কুইন্টাল 20 কিলো যার যেমন খাবার খাবে তার উপর নির্ভর করে, নির্দিষ্ট করে বলা কঠিন। অনেকে বলে আমার 7 মাসে হয়েছে, অনেকে 10 মাসে বলে, অনেকে 1 বছরেও হতে পারে 1 কুইন্টাল। তার খাবারের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের উপর নির্ভর করে তার দেহের বৃদ্ধি হয়। আচ্ছা, তো প্রিয় দর্শক এখানে একটা কথা বলে দিই, আমি কিন্তু খাবারের ভিডিও করব, দাদার কাছ থেকে জানবো দাদার ফার্মে কীভাবে কী কী খাওয়ানো হচ্ছে, খরচা কত পড়ছে সেটাও জানবো, এবং ফ্যাটিংয়ের ক্ষেত্রেও কী পরিমাণ টাকা খরচ হতে পারে পার ডে একটা শুকর সেটাও জানবে এর পরের ভিডিওটাতে। তো আজকে আমরা শুধু এই ভিডিওটাতে জানবো ফ্যাটিংয়ের ক্ষেত্রেটা, আর হচ্ছে ম্যানেজমেন্ট, শুধু ম্যানেজমেন্টের ব্যাপারটা জানবো। তো দাদা, যে একটা শুকর যারা রেডি মাল তৈরি করবে, আপনি বললেন যে অনেক পাইকাররা আসে, তাই না? এবং দেখা যাচ্ছে যে আপনি বললেন যে একটা শুকর কেউ 8 মাস রাখে, কেউ 10 মাস রাখে, তাই না? তাহলে কি এর থেকে একটা কী পরিমাণ লাভবান হওয়া যেতে পারে? লাভবান হচ্ছে যে খাবার খরচের উপরই নির্ভর করবে। আমি কি পরিমাণ টাকা খাইয়ে তাকে 1 কুইন্টাল দার করতে পারবো কিংবা বাজারজাত করতে পারবো, সেই খরচটা যতটা আমি কম করব, লাভ্যাংশ তত বেশি হবে, তাই না? আমরা তো সেটা জানবো, খাবার ম্যানেজমেন্টের ভিডিওটাই আমরা জানতে পারবো। আর তাছাড়া আনুষঙ্গিক কোনো এক্সট্রা কোনো সার্ভে মানে করতে হয় নাকি, শুকরকে দেখভাল করতে হয় নাকি? দেখভাল যদি আমি শুধুমাত্র ফ্যাটিং পারপাস করি, তাহলে দেখা যাচ্ছে যে ওকে 2 টাইম খাবার এবং 2 টাইম স্নান করানো, জল দেওয়া, এটা করলে যথেষ্ট। আর চিকিৎসার ব্যাপারটা সবসময় খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে আলাদা ব্যাপার। মানে দেখতে হবে অসুস্থ আছে কিনা, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, 2 রকম প্রকারেই, কিন্তু এতে ক্ষেত্রে আর কোনো সমস্যা নেই, খাবার দেওয়া আর জল দেওয়া। এখানে একটা দর্শকদের বলে দিই, এই দেখবেন কিছুদিন আগে প্লে লিস্টে গিয়ে দেখবেন দাদা আর একটা ভিডিও আছে, সেই ভিডিওতে কোন কোন ক্ষেত্রে কী কী ওষুধ ব্যবহার করতে হবে তার উপরে একটা আলোচনা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো দাদা আমি এখন বলবো, দাদা আপনি কি উদ্দেশ্যে এই শুকর ফার্মটা করছেন? ব্রিডিং পারপাসে করছেন নাকি ফ্যাটিংয়ের জন্য? আগে দুটো নিয়েই করতাম, পরবর্তীতে আমি ব্রিডিংটাকে গুরুত্ব দিয়েছি। আমার জায়গার মধ্যে আমি যতটুকু পরিমাণ সম্ভব ততটা করি। তা ব্রিডিং করাতে পরিশ্রম বেশি হচ্ছে এবং টেনশন আছে, কিন্তু লাভ বেশি, তুলনামূলক লাভ বেশি, মানে অল্প জায়গার উপর লাভ করা যাচ্ছে, অসুবিধা নেই। আর মোটামুটি এখানে বাজারজাত ক্ষেত্রে কি কি ব্যবস্থা? বাচ্চার ক্ষেত্রে বাজারজাত আমার লোকালে যারা শুকর পোষে 1-2 নিয়ে, তারা তো নিতে আসেই। তাছাড়া বাইরে থেকে পাইকাররা আসে, ওরা একবারে বেশি মাল নেওয়ার জন্য আসে, মানে ঘরে যা বাচ্চা ছোট বড় একবারে নিয়ে চলে যাবে। সেটা আমাদের আসাম, মণিপুর, নাগাল্যান্ড ওইসব সাইডে বাচ্চা যায় এবং ওই নিয়ে যাওয়ার পাইকাররা আছে। যোগাযোগ করে কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ হয় বলতে, প্রথম অবস্থায় যারা পাইকাররা আছে তারা খোঁজ নেবে কোথা থেকে আছে। তাছাড়া এখন তো বর্তমানে মোবাইল ফোন, ইন্টারনেট, ইউটিউবের মাধ্যমে যেগুলো হচ্ছে ভিডিও, এর মাধ্যমেও যোগাযোগ হয়। এর মাধ্যমে যোগাযোগ। আচ্ছা, তো আপনি যেহেতু ব্রিডিং পারপাস করছেন, তাহলে আপনার ব্রিডিং ফার্মটা আমরা দেখব, আপনারা আমাকে দেখাবেন, এবং সাথে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে আমাদের দর্শক বন্ধুদের জন্য, সেগুলো আমার এখানে কেমন ডেভেলপ হয়েছে সেগুলো দেখাবো। ঠিক আছে, ওকে, চলো। এই ঘরগুলোতে আছে, এখানে একটা ছেলে আছে, বোর্ড, এরা দুটোকে প্রেগনেন্ট হয়ে গেছে, মানে ব্রিডিং হয়ে গেছে। হ্যাঁ, ব্রিডিং করার জন্য দুটো আছে। 3 দিন রাখা হয়। 3 দিন রাখা হয়? হ্যাঁ, যেদিনকে ডাকে তারপর 3 দিন রাখা হয়। মানে শুকরটা কি দেখে বোঝা যায় যে এটা ব্রিড করার টাইম এসেছে? হ্যাঁ, এদের জনিটা লাল হবে এবং উত্তেজিত হবে এবং একটা অন্য গায়ের উপর ওঠার চেষ্টা করবে। আচ্ছা, আর তারপরে এগুলো সব প্রেগনেন্ট আছে, কারো 1 মাস আছে, 15 দিন আছে, 20 দিন হয়েছে, 2 মাস আছে একটা। এইভাবে খাতায় আমার এন্ট্রি করা আছে, এভাবে তো বলা যাবে না। কোন জাতের শুকর রয়েছে? এগুলো ল্যান্ডেস, ইয়র্কশা, 2 প্রজাতিরই রয়েছে। আমার এখানে 2টোর ক্রস করা আছে, একদম পিওর ব্রিড আছে, কোনোটা একটু বেশি, কোনোটা কম, মানে যেটা থাকে। তাছাড়া 2টো ক্রস ব্রিডই আছে। এইখান থেকে হ্যাঁ, এটা হচ্ছে 2টোর চেহারা আলাদা। যদিও এইগুলো ল্যান্ডেসের প্রভাবটা বেশি, এদের কানটা বড় হয়, মুখটা ছোট হয় এবং গোল টাইপের, মোটা হয়, পাগুলো খাটো হয়। আর ইয়র্কশায়ার প্রজাতি হচ্ছে লম্বা, কান ছোট, মুখটা ছোচালো, এই প্রকৃতির। এটা হচ্ছে ল্যান্ডেসের প্রভাবটা বেশি। এটা 14টা বাচ্চা আছে, বা 14টা পর্যন্ত বাচ্চারা দুধ দিতে পারে। আমার টিথ যেগুলো দুধ আছে, এগুলো সব 14টা করে আছে। আমি যখন মানে এগুলো বাচ্চা রাখার সময় দেখতে হবে যার বাঁটটা বেশি আছে সে বেশি দুধ দিতে পারবে। এগুলো দেখে রাখতে হয়। কতদিন বয়স এগুলো? এটা মনে হয় 1 সপ্তাহ হয়েছে। 1 সপ্তাহ না? কত কেজি করে হয়েছে তাও? এগুলো 1 কেজি না, 1 কেজির বেশি হয়ে গেছে। একটা মাপ তো সঠিকটা এমন বলতে পারছি না, 1 কেজির বেশি আছে। 1 কেজির বেশি হবে। হ্যাঁ, 2 কেজি কাছাকাছি চলে যাবে। হ্যাঁ,
এটাও না? এটা 4 দিন হলো, এটা 4 দিনের বাচ্চা। 4 দিন হবে না? কটা দিয়েছে বাচ্চা? এটাও 14টা আছে। এই মাঝখানে এরকম ঘিরে ঘিরে দিয়েছেন? মাঝখানে ঘিরে দেওয়া আছে যেগুলো আমি বাচ্চাগুলো দুধ খেয়ে আবার বাইরে ঘুরবে এবং মায়ের কাছে গিয়ে দুধ খাবে, যাতে চাপা পড়াটা অনেকটা কন্ট্রোল করা যায়। চাপা রাখে ফার্মটা তৈরি করবে, তাদের ঘর ব্যবস্থাপনাটা কেমন হবে? ব্রিডিং পারপাস ঘর করলে পরে প্রত্যেকটা গরুর জন্য আলাদা ঘর করতে হবে, এবং এই প্রসেসটাও করা যেতে পারে। হ্যাঁ, এরকম রুম করা যেতে পারে। আবার আর একটা প্রসেস, এতে একটু খরচটা বেশি। আবার আর একটা প্রসেস করা যেতে পারে, এই লোহার রড দিয়ে ওই মানে চারপাশে দেওয়ার এরকম একটা সিস্টেম আছে। ওই সিস্টেমে বেনিফিট হচ্ছে ও চারপাশে মাঝখানটায় ঘুরবে, বাচ্চাটা চাপা পড়বে না। হ্যাঁ, বাচ্চা চাপা পড়াটা, এই যে আমার এটা বড় প্রজাতির শূকর, এই বড় প্রজাতির শূকরের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাচ্চা চাপা পড়ে। এদের বাচ্চা বেশি হয়। আমার প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেলো 18টা পর্যন্ত বাচ্চা দেয় আমাকে। 18টা বাচ্চা দিয়েছে। কী করি আমি তখন নিজের জন্য কিছু ছোট প্রজাতির করেছি, এবার নতুন চিন্তাভাবনা করেছি যাতে এদের বাচ্চাটা যাদের কম বাচ্চা হয় তাদেরকে যে দিতে পারি। এটা হচ্ছে ল্যান্ডেস। হ্যাঁ, ল্যান্ডেস একদম পিওর নয়, তবে ল্যান্ডেসের ভাবটা 80% আছে। এই যে খাবারের এই ব্যবস্থাটা করেছেন, তাই না? এইটা করলে কি বেনিফিটটা? কে তো ছড়িয়ে অনেক ফার্মে গিয়ে দেখি ছড়িয়ে ছিটিয়ে খাবার। হ্যাঁ, ছড়িয়ে ছিটিয়ে খাবার দিলে পরেও অসুবিধা নেই। আমি এখানে করেছি কারণ এই জায়গাটা লোহার খাঁচার থেকে খাবারটা বেরিয়ে গেলেও আর খেতে পারবে না, এই জন্য এই জায়গাটা করেছি। অন্য রুমগুলোতে কিন্তু তা নয়। এখানে জলের ব্যবস্থা যে বাচ্চাদের জলের ব্যবস্থা আছে, বড়টা জলের ব্যবস্থা করার পরিকল্পনা ছিল, এখনো করা হয়নি। তবে ওর মধ্যে জল খায়, অসুবিধা হয় না। হ্যাঁ, বাচ্চারা এটা নিজেরাই দুধের মতো। হ্যাঁ, মুখ দিলেই জল পড়ে। এই পদ্ধতিটা এখন সব জায়গায় কম বেশি ফার্মে আছে, অন্য রাজ্যে। তারপরে এটা 15টা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে মানে হওয়ার সময়। এখন 14টা আছে। এই গতকাল দিয়েছে বাচ্চাটা। গতকাল রাতে। তারপরে এটা প্রেগনেন্ট আছে, এটা মনে হয় আজকে রাতেই বাচ্চা হবে, সেরকম করা আছে, মানে আমার এন্ট্রি করা আছে, আজকে রাতে বাচ্চা দেবে এটা। হ্যাঁ, আজকে রাত হতে পারে, বেশি রাত হতে পারে। হ্যাঁ, তারপরে এটার বাচ্চা আছে। বাচ্চা দেওয়ার আগে ও ছটফট করবে, কামড়া করবে, মানে ও ব্যথা একটা যন্ত্রণা হবে, সেটার জন্য ছটফট করবে, অল্প অল্প পায়খানা করবে। হ্যাঁ, আর দুধটা হাত দিলে দুধ পড়বে, তখন বোঝা যাবে যে দুধের চাপ এসে যাবে। এটা হচ্ছে এটা বয়স হচ্ছে এই 8-9 দিন হলো। হ্যাঁ, এটা আছে। বিটা এই যে আমার ল্যান্ডেসের সঙ্গে এটা হচ্ছে ইয়েকশারটা ভাবটা বেশি আছে। এটা কানটা, হ্যাঁ, এটা হচ্ছে ছেলে নাকি? এটা পিওর না, এটা ক্রস আছে। পিওর বিটটা রাখা একটু অসুবিধাই হয়ে যায় আমাদের ক্ষেত্রে। আস্তে আস্তে ক্রমাগত সেই বিটটা যদিও একসঙ্গে করি, তবেও পরবর্তীতে বিটটা অটোমেটিক, যেমন ওই ফসলের ক্ষেত্রে হয়, ধানের ক্ষেত্রে একই ধান চাষ করতে করতে এরকম একইভাবে এটা বিটটা ধরে রাখাটা কঠিন না। উন্নত গুণাগুণ বড় বড় ফার্ম যেরকম সরকারি প্রযুক্তি থাকবে সেসব জায়গায় রাখতে পারবে, আমাদের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। এটা হচ্ছে 4 দিন হলো। তো দেখতে যে এরকম তো প্রত্যেকটা জায়গায় বাচ্চা আছে। এটাতে 10টা আছে, এটাতে 13টা আছে বাচ্চা। এই রুমটাতে 13টা আছে। তারপরে এটাতে চলুন, প্রত্যেকটা রুমে বাচ্চা আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটু ছোট, এটা প্রথমবার বাচ্চা দিয়েছে, 8টা বাচ্চা দিয়েছে। প্রথমবার বাচ্চা দিয়েছে 8টা। বার হবে, তারপরে বাচ্চার সংখ্যা বাড়বে। সর্বোচ্চ আমি 18টা পর্যন্ত পেয়েছি, কিন্তু 18টা বাচ্চা ও শিফটিং করতে হয়, একটা ঘরে রাখা যায় না, ও দুধ পাবে না। 14টা টিথ আছে। আর্টিফিশিয়ালি করাটা কঠিন ব্যাপার, সম্ভব, কিন্তু ওটা করা যায়, কিন্তু আমাদের এখানে সেরকম প্রযুক্তি খুব কম। এগুলো বাইরের দেশগুলোতে এরকম প্রযুক্তি আছে। এটারও বাচ্চা আছে। হ্যাঁ, হ্যাঁ, এই রুমটাতে প্রত্যেকটা রুমে বাচ্চা আছে, মতো একটা রুমটা বাদ আছে এখানে। দেখুন, হ্যাঁ, এটা রুমটা বাচ্চা হয়ে গেছে, আর একটা ওই হ্যাঁ বাচ্চা বিক্রি হয়ে গেছে, বড় হয়ে। হ্যাঁ, এটা সেল করা হয়ে গেছে। হ্যাঁ, এটা নতুন বাচ্চা দিয়েছে। তবে হ্যাঁ, এটা একটু মানে আমাদের যে এটা কিন্তু ছোটো জাতটা, এই জাতটা একটু ছোটো, কিন্তু এদের বাচ্চা চাপা দেওয়ার ভয় নেই, এই জন্য এই রুমগুলোতে রেখেছি। এরা বাচ্চা চাপা দেবে না। এটার বাচ্চা দিয়েছিল 6টা, কিন্তু আমি অন্য বড় থেকে 2টো শিফট করে দিয়েছি, এখানে 8টা হয়েছে। এগুলোর বাচ্চা হয়ে গেছে, এগুলো বিক্রিও হয়ে গেছে। হ্যাঁ, হিটে কতগুলো সব বিট দেওয়া হয়ে গেছে, মোটে একটা বাকি আছে। 21 দিন পর আছে, কিন্তু আমাদের তো প্রথমবার 21 দিন পর আছে। তারপরে তো প্রত্যেকটা বাচ্চা হয়ে যাওয়ার পর যখনই আবার হিটে আসে তখনই আমরা দিয়ে দিই।
ওর টাইম কতদিন, মানে প্রথম হিট বাচ্চা ছাড়ার পর? বাচ্চা ছাড়ার পর ওটা একদম নির্দিষ্ট করে হয় না, কারণ আমি দেখেছি আমার অভিজ্ঞতা যে কোনোটা 7 দিনে আসছে, কোনোটা বাচ্চা একটা থাকতেও আবার বিট হিট চলে আসে। তার প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট শরীরে যদি পরিমাপ, মিনারেলের সব কিছু ঠিকঠাক থাকে, ওর শরীর যদি সুস্থ থাকে, হিট আসে, তাহলে পরে মানে বাচ্চা থাকতেও অনেক সময় হিটে চলে আসে। যারা ফ্যাটিংয়ের জন্য এই ফার্মটা গড়ে তুলবে, তাদের ক্ষেত্রে পার শুকরে গড় অ্যাভারেজ কী পরিমাণ টাকা পার ডে খরচ হবে? 2 মাস বয়সে প্রথম বাচ্চাটাকে যখন মায়ের থেকে আলাদা করা হয়, তখন তার 2 মাস বয়স থাকে, তখন বডি ওয়েট থাকে 10 থেকে 12 কিলো। সে 10-12 কিলো অবস্থার পর থেকে আমরা হিসাব করি কতদিন পর্যন্ত হিসাব করলে তার 1 কুইন্টাল হবে এবং তার খাবারের রেঞ্জ কত। ছোট থেকে যখন প্রথম 2 মাসে বয়স থেকে মোটামুটি 10 মাস পর্যন্ত বয়সটা আমরা হিসাব ধরি। এইবার এই হিসাবের মধ্যে দেখা যাচ্ছে যে একটা গড় এভারেজে দিন 30 থেকে 35 টাকার মধ্যে খাবারের রেঞ্জ রাখতে হবে। আপনি যাই খাবার খাওয়ান সেটা 30 থেকে 35 টাকার মধ্যে রাখতে পারলে পরে তবে আপনি গিয়ে 1 কুইন্টাল করলে পরে প্রফিটটা দেখতে পাবেন। এবার 7 মাসে যদি করতে পারেন কুইন্টাল, তাহলে পরে আপনার লাভটা বেশি হবে, কারো 8 মাসে হবে, কারো 9 মাসে হবে, কারো 10 মাসে হবে। টোটালটা খাবারের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের উপর নির্ভর করবে। এটার একটা মাত্রা আছে, সেটা আপনি প্রোটিন ফ্যাটটা যত বেশি খাওয়াতে পারবেন তার দেহের বৃদ্ধিটা তত বেশি হবে। এবং নির্দিষ্ট সময় করে কিছুই বলা সম্ভব নয়, কারণ খাবারটা কী খাওয়াবেন আপনি আপনার উপর নির্ভর করবে। এবং খরচটা নির্ভর করতে হবে যে আপনি খাবারের অল্প খরচের মধ্যে কীভাবে আপনি বেশি প্রোটিন ফ্যাটটা ব্যবহার করবেন। পরিমাণ টাকার মধ্যে খাবারটা রাখা যেতে পারে? ওইটাই বললাম যে 30 থেকে 35 টাকার মধ্যে রাখতে হবে গড় এভারেজ। মানে বড় বেলায় তো অনেক বেশি খাবে, কিন্তু ছোটোবেলার হিসাবটাও তো 30-35 ধরতে হবে। গড় হিসাবটা ধরতে হবে। হ্যাঁ, তাহলে পার ডে যদি একটা শুকরের পিছনে খাবার প্রতি 30 টাকা খরচ হয়, তাহলে মাসে খরচ হচ্ছে 900 টাকা। তাহলে 8 মাস করলে 8 9 72 7,200 টাকা। ওষুধ টষুধ ঘর ম্যানেজমেন্টের দিয়ে, হ্যাঁ, ওগুলো একটা ধরতে হবে, একটা রেঞ্জ ধরতে হবে 300-400। তাহলে 7,500 টাকা খরচ। 7,500 টাকা খরচ হলে আপনি ধরুন এখন বর্তমান মার্কেট 130-140 এখন বর্তমানে রেট আছে। কুইন্টাল করতে গেলে আপনার 13,000 টাকা সেল আছে। হ্যাঁ, 13,000 টাকা, 14,000 টাকা মার্কেটটা পড়ে গেছে। এখন দাম কম আছে, আমরা 160 টাকা পর্যন্ত রেটে বিক্রি করেছি। এখন মার্কেট এখন কম আছে, প্রতি দেখা যায় 5 থেকে 6,000 টাকা। হ্যাঁ, এরকম থাকবে। এটা ফ্যাটনিং এর ক্ষেত্রে। এবার যেহেতু আপনি ব্রিডিং এর জন্য ফার্মটা পরিচালনা করছেন, সেক্ষেত্রে আপনার কি পরিমাণ টাকা খরচ হচ্ছে এবং কিভাবে আপনার এই ব্রিডিং ফার্মটা পরিচালনা করছেন আমাদেরকে ডিটেলস বলবেন। ব্রিডিং করতে গেলে সর্বপ্রথম দরকার অভিজ্ঞতা। অভিজ্ঞতাটা করতে করতে আপনার একটু সময় লাগবে। এই অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনার ব্রিডিংয়ের মানে কী পরিমাণ বাচ্চাকে আপনি সঠিকভাবে তৈরি করতে পারবেন এবং বাচ্চার মর্টালিটিটা ততটাই কম হবে, তার উপর নির্ভর করে আপনার লাভ হবে। এবং সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আমরা এক কুইন্টালে 80 থেকে 1 কুইন্টাল যখন বয়স হয়, এই সময় আমরা ওদেরকে ব্রিড দিই, মানে ছেলে শুকরের কাছে নিয়ে ওদের ব্রিডিং করা হয়, ব্রিড দেওয়া হয়। ব্রিড দেওয়ার পর মোটামুটি 3 সপ্তাহ 3 মাস 3 সপ্তাহ 3 দিন পর ওদের বাচ্চা প্রসব করে। একদম এই টাইমটা একদম অ্যাকুরেট থাকে, আমরা খাতায় লিখে রাখলে মানে সেই দিনই আমরা বাচ্চাটা পেতে পারি। এইবার যখন খাবারটা যখন 1 কুইন্টালের বডি ওয়েট হবে, তখন কি পরিমাণ খাবার খাবে আমাদের একটা হিসাব থাকে। এবার কন্টিনিউ যখন বাচ্চা পেটে আসবে, তারপর তো খাবারের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকবে। এবং আমরা যে আগে যে ফ্যাটনার পারপাস যে মাল তৈরি করেছি, তার থেকে এখন খরচ ক্রমাগত বাড়তে থাকবে। এবং এইবার বাড়তে থাকবে ক্রমাগত, বেশি ক্ষেত্রে পেটে বাচ্চাটা আসবে, তখন আগে যা খেত এবং শেষের দিকে গিয়ে যে পরিমাণ খাবার খেত তার ডবল খাবার খাবে। মানে ওই খাবারই নাকি অন্য আলাদা খাবার? আলাদা কোনো খাবার না, একই খাবার, তবে ওদের খাবারের একটু সঙ্গে কিছু মিনারেল, আয়োডিনযুক্ত খাবার এগুলো দেওয়ার ব্যাপার আছে। এগুলো মানে এইসব বিষয় ওষুধপত্রের বিষয়ের মধ্যে এসে যায়, সেটা আলোচনা করব। তবে সেই জায়গাটায় এবার খরচটা হয়ে যাচ্ছে। অনেকে ভাবতে পারছে যে একটা শুকরে এত খাবার লাগছে কি করে, যারা ফ্যাট করবে তারা ভাবছে যে এত খাবার লাগলে তো প্রফিট হবে না, কিন্তু বাচ্চা করতে গেলে খাবার বেশি লাগবে। তারপর দেখা যাচ্ছে যে যখন মায়ের ওজন আমার ফার্মে আছে 1.5 কুইন্টাল থেকে 2 কুইন্টাল সব বডি ওয়েট, বড় প্রজাতির আছে। সেই জন্য দেখা যায় যে যখন একটা শুকরের 2 কুইন্টাল ওজন, তখন বাচ্চা দেওয়ার পর তার বডি ওয়েটটা কমে যাবে। তারপরে এই 2 মাসের মধ্যে তার 10টা যদি বাচ্চা হয়, গড়ে 10টা 14-15টা হলেও একটা গড় এভারেজ ধরা হয় 10টা বাচ্চা মারা যাওয়ার একটা বিষয় থাকে, বাচ্চা মারা যাওয়ার বিষয় থাকে, তখন 10টা ধরা হয়। 10টা যদি 10 কিলো করে হয়, 12 কিলো হয়, তাহলে আমার মোটামুটি 1 কুইন্টাল 20 কিলো বডি ওয়েট আমার ওই শুকর থেকে দেহ থেকে 1 কুইন্টাল 20 কিলো বডি ওয়েট বেরোবে।
চিন্তা করতে হবে তাকে কী পরিমাণ খাবার দিতে হবে। সেই 1 কুইন্টাল 20 কিলো 2 মাসে হবে। আমি যেটা 1 কুইন্টাল 20 কিলো 7-8 মাস সময় লাগে, সেই 1 কুইন্টাল 20 কিলো আমার 2 মাসের মধ্যে ওর বডি থেকে বেরোবে। তাহলে খাবার পরিমাণটা কি এই জায়গাটা হিসাব করতে হবে। যখন আমি এই পারপাস যাব তখন আমার ওই ফ্যাটনার থেকে ডবল খাবার লাগবে। যেখানে আমার 7,000 লাগতো সেখানে 15,000 লাগবে। আমি হিসাব করেছি আমার ফার্মে যখন যেটা 35 টাকা হয়, আমার 55 টাকা পর্যন্ত পার ডে খরচ আছে একটা শুকুরে। কত মাসে বাচ্চা পাচ্ছেন? এইবার সঠিকভাবে দিলে পরে বছরে 2টো হয়, কিন্তু সঠিকভাবে সবসময় হয়ে ওঠে না, 14 মাসও লেগে যায়। 14 মাসে লেগে যায়। হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি 7 মাসে কয়টা বাচ্চা পাচ্ছেন? গড় এভারেজ 10টা পাবো যদি উন্নত প্রজাতি করা যায়। কত করে বর্তমান বাজার রেট আছে? বাজার রেট এইবার দেখুন, বাজারে বিভিন্ন রকম রেট আছে। আপনি যে ভালো যে মানে বাচ্চার কোয়ালিটি ভালো করলে পরে 3,000 থেকে 3,500 টাকা পর্যন্ত বিক্রি আছে। আর কোয়ালিটি ভালো না হলে ওই 2,500, 2,200, 2,400 টাকাও বাচ্চা বিক্রি হয়। তার কোয়ালিটির উপর নির্ভর করবে, ডিপেন্ড করবে। তাহলে মোটামুটি 10টা হলে আপনার ওখান থেকে 3,000 করে ধরলে পরে 10টা হলে 30,000 টাকা। মানে 50-50 থাকছে। হ্যাঁ, 50 থাকে। এইবার এর মধ্যে ব্যাপার আছে যদি ডিমারেজটা বেশি থাকে। প্রত্যেকটা বাচ্চাই তো প্রায় 13টা 14টা বাচ্চা। হ্যাঁ, আমার একটা ফার্ম উন্নতি প্রজাতি আমি অনেক নির্বাচন করেছি। আমি আগে বলেছি যারা আমার থেকে বাচ্চা নিয়েছে তারা সুফল পেয়েছে বাচ্চার প্রজাতিতে ক্ষেত্রে। যাই হোক, এইবার বিষয়টা হচ্ছে যে এই উন্নত প্রজাতিটাকে সবাইকে সংগ্রহ করতে হবে। দামের দিকটা না দেখে আমার মতামত, যারা ব্রিডিং পারপাস বাচ্চা তৈরি করবে তাদের উন্নত প্রজাতি নির্বাচন করতে হবে, ভালো প্রজাতি, যাতে ভবিষ্যতে এরকমই বাচ্চা তারা পেতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা দাদার কাছ থেকে কিন্তু অনেক কিছু ইনফরমেশন পেলেন যে ফ্যাটনিংয়ের ক্ষেত্রে কীভাবে ম্যানেজমেন্ট করতে হয় একটা ফার্ম, এবং কী পরিমাণ টাকা খরচ হতে পারে, কী পরিমাণ টাকা প্রফিট হতে পারে, এবং ব্রিডিং পারপোজ যারা ফার্ম তৈরি করেছেন তাদের ক্ষেত্রে কী পরিমাণ টাকা শুকর প্রতি খরচ হতে পারে এবং কী পরিমাণ টাকা ইনকাম হতে পারে সেটা কিন্তু জানলেন। তো এর পরের ভিডিওতে আমরা কিন্তু বলবো যে আমরা বলেছি পার ডে একটা শুকুরে এত টাকা খরচা হচ্ছে, এত টাকা খরচা হচ্ছে, কী খাওয়ালে খরচা হচ্ছে এবং কীভাবে খাবার খরচাটা কমিয়ে আরও প্রফিটের অংশটা আরও বেশি করা যায়, সেটা কিন্তু এর পরের ভিডিওটা জানবো। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ওই ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবেন কিন্তু। ঠিক আছে, তা চলুন আমরা এর পরের অংশটা শুরু করি। পরবর্তী ভিডিওতে অবশ্যই ওয়েট করবেন, ধৈর্য ধরবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।